আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ব্লগ শুরু করতে যাচ্ছি। আর আমি আজকে যাচ্ছি একটি জায়গাটির নাম হলো বাজনাহার রেল স্টেশন। এই রেল স্টেশনটি অনেক পুরাতন। ওখানে যাব, ওখানে গিয়ে দেখব এবং দেখি আর কি করা যায়। আপনারা আমার সাথেই থাকবেন। আমি কাঞ্চন ব্রিজ পার হয়ে আসলাম। এখন আমি যাচ্ছি মঙ্গলপুর রোড দিয়ে আমি মঙ্গলপুর যাব না, তার আগেই পড়বে স্টেশনটির নাম হলো বাজনাহার রেল স্টেশন। এই স্টেশনটি প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমি এখন বাজনাহার রেল স্টেশনের কাছাকাছি। এখানে একটি রেল বাঁক পড়বে, এখানে একটু স্লো যেতে হবে যেহেতু আমি এক হাতে বাইক চালাচ্ছি। এই সামনে স্টেশন দেখা যাচ্ছে। আমি স্টেশন গিয়ে আবার ভিডিও। বাজনাহার আরবিতেও লেখা আছে, বাংলায় লেখা আছে, ইংরেজিতেও লেখা আছে। জরাজীর্ণ অবস্থা স্টেশনের। দেখে মনে হচ্ছে এখানে কেউ থাকে না। আমার মনে কেউ থাকেই না, জাস্ট খালি স্টেশনটি করা হয়েছে। অনেক পুরাতন স্টেশন, ভিতরে কি চালু আছে? চেয়ার টেবিল দেখা যাচ্ছে, বাট লোকজন নেই। হে বাবু, এখানে কি কেউ বসে? এখানে অফিসে কেউ বসে? মানে বন্ধ, সবসময় বন্ধ, কেউ বসে না? খালি রেল এখানে দাঁড়া হয়, লোক নামে চলে যায় নাকি? ট্রেন দাঁড়া হয় না? কোনো ট্রেনই দাঁড়াবে না? লোকালগুলো দাঁড়াবে না? আল্লাহ, তাহলে এটা কেন বানা রাখছে বেকার? ভাঙে ফেলবে?
ও স্টেশন করবে, এটাকে মেরামত করে আবার করবে না নতুন করে, মঙ্গলপুর মতো। এটা কি লেখা আছে? ও টিকেটের জানালা। একটু নামতো টিকেট। এই এখান থেকে আগে টিকিট করা হতো, এখন কেউ নেই, একদম বন্ধ। এটাকে আবার নতুনভাবে ভেঙে নতুন করে আবার তৈরি করা হবে। তোমার নাম কি? গোলাম রাব্বি। কোথা থাকো? রেল কোয়ার্টার। রেল কোয়ার্টারে? কোয়ার্টার কোনটা? এটা। ও তোরা কি মানে সরকারি না ওটা, এমনি থাকো তোমরা? আর তোমার? এখানেই বাড়ি। তুমি কি করো? কাজ করি। কিসে? কারেন্টের কাজ করো? লেখাপড়া করো না? আর তুমি কি করো? লেখাপড়া করি। কিসে পড়তেছো? দুই বন্ধু তোমরা? ঠিক আছে। আজকে স্কুল বন্ধ না, শুক্রবার? তবে এখানে কোনো ট্রেন দাঁড়া হয় না? ট্রেন যায় ঠিকই। এখন কোনো সময় হয়েছে ট্রেন যাওয়ার এখান থেকে? এখন যাবে কোনো ট্রেন যাবে ঢাকাটা? 9টার দিক। কোথায় যাবে? কোথায় যাবে? ও মানে ঢাকা এখান থেকে পঞ্চগড় ঢুকবে? ও মোটামুটিভাবে অনেক বড়োভাবে করা হয়েছে। প্ল্যাটফর্মগুলো আছে এখানে, এই যে রেল লাইন, বাট এখানে বলে কোনো ট্রেন দাঁড়া হয় না। এটা হলো পঞ্চগড় রোড, এখান থেকে পঞ্চগড় চলে যাবে, আর এটা হলো ঢাকা চলে যাবে। মানে এখান থেকে যেখানে যেখানে যাবার শেষ সীমান্ত হলো এখান থেকে পঞ্চগড়। আর এই যে আমি ক্যামেরা দাঁড়িয়ে আছি, এই এখানে সাইকেল নিয়ে আসছে। এখানে তেমন কিছু দেখার মতো নেই। এই যে ধান ক্ষেত, রেল লাইন, এই যে স্টেশন, ভাঙ্গাচুরা স্টেশন। ঠিক আছে। এটা হলো স্টেশনের বাইরের অংশ, দেখার মতো তেমন কিছু নেই। আর এটা একটা মসজিদ বানানো হয়েছে, এই এটা ঈদগাহ মাঠ বানানো হয়েছে, গরু চড়ে বেড়াচ্ছে। আমি তো মনে করেছিলাম যে স্টেশনটি অনেক বড় সড়ো হবে, রানিং অবস্থায় আছে, কিন্তু গিয়ে দেখলাম যে না, এই স্টেশনটা প্রায় জরাজীর্ণ অবস্থা। এখানে কোনো ট্রেন দাঁড়া হয় না। আলহামদুলিল্লাহ বাসায় এসে পৌঁছালাম। আমি গিয়েছিলাম বাজনাহার রেল স্টেশন, ওখানে গিয়ে দেখতে পেলাম যে ওই রেল স্টেশনটা প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, আর ওখানে কোনো ট্রেন দাঁড়াও হয় না। যাক, আমি গিয়ে আসলাম, আর রাস্তাটা খুব ভালো লাগছে আমার। আমি আমার ব্লগ এখানে শেষ করছি। আর আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই পরিবারে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, ইকু ব্লগসের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।